আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাফ চাইতে থাকি, যেন আল্লাহ পাক অতি তাড়াতাড়ি আল্লাহর রাস্তা বের হওয়ার তৌফিক দান করে। বের হবো তো পারি ইনশাআল্লাহ, কারা কারা বের হবে হাত ধরে দিকে অতি তাড়াতাড়ি বের হইবেন, অতি তাড়াতাড়ি আল্লাহ সবারই কবুল করবেন। المسلمين والمسلمات إلى حكم الله واحد لا إله إلا هو الرحمن الرحيم ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم وعنت الوجوه الحي القيوم يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين ربنا اغفر لنا ذنوبنا وسافر في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين ويا راحم الضعفاء والمساكين ويا أرحم الراحمين يا أرحم الراحمين ارحمنا ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا اللهم أكرمنا ولا تهنا زدنا ولا تنقصنا وأعطنا ولا تحرمنا وأصرنا ولا تؤثر علينا وأرضنا وارض عنا يا كريم اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والأعمال والنيات والهدى واجعل آخرتنا خيرا من الأولى يا مقلب القلوب ثبت قلوبنا على دينك يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك اللهم إنا قلوبنا ونواسينا وجوارحنا بيدك لم تملكنا منها شيئا فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا واهدنا إلى سواء السبيل اللهم اشرح صدورنا للإسلام اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين غير ضالين ولا مضلين يا أرحم الراحمين اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع مجيب الدعوات اللهم اغفر لنا ذنوبنا كلها دقه وجله وأوله وآخره وعلانيته وسره ربي آت نفوسنا تقواها وزكها وأنت خير من زكاها أنت وليها ومولاها يا أرحم الراحمين اللهم اغفر لنا ذنوبنا ووسع لنا خلقنا وطيب لنا كسبنا وقنعنا بما رزقتنا ولا تذهب قلوبنا إلى شيء صرفته عنا يا أرحم الراحمين اللهم إنا نسألك إيمانا كاملا يقينا صادقا وإيمانا كاملا ولسانا ذاكرا وقلبا خاشعا وعملا متقبلا وشفاء من كل داء اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى
اللهم إنا نسألك رضاك وجنات الفردوس، ونعوذ بك من سخطك والنار، ونعوذ بك من غضبك والنار. اللهم إنا نسألك إيمانا لا يرتد، ونعيما لا ينفد، ومرافقة نبينا صلى الله عليه وسلم يا أرحم الراحمين. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله، ما علمنا منهم وما لم نعلم، ونعوذ بك من الشر كله عاجله وآجله، ما علمنا منهم وما لم نعلم يا أرحم الراحمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم، والحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك، والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته يا أرحم الراحمين، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة يا لك رضا إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাকে মাফ করে দাও, সমস্ত উম্মতের গুণা তুমি মাফ করে দাও, যা জীবিত আছেদের গুণা মাফ করে দাও, যা কবরে শুয়ে আছেদের গুণা মাফ করে দাও, আমাদের আত্মীয় স্বজন বাপ মা ভাই বোনেদের যারাই কবরে শুয়ে আছে, মালিক জানি না তাদের কবরে কবর কি অবস্থা হইতেছে, মেহরবানি করে তাদেরকে মাফ করে দাও, তাদের জন্য জান্নাতের ফয়সলা করে দাও, আমাদেরকে তুমি কবুল করে দাও, পুরা উম্মতকে তুমি মাফ করে দাও, ও গরিব পুরা উম্মতকে তুমি মাফ করে দাও। সবচেয়ে বড় গুণা করেছি যে মেহনতের জন্য সর্বশ্রেষ্ঠ উম্মত বানাইছ, আমরা এই মেহনত বুঝতে পারি নাই, বুঝেও বিষয় রয়ে গেছি, অলসতা করতেছি, গান্দা দুনিয়া থেকে মতাবজ্জ হয়ে গেছে, ও মালিক এই কামকে কাম বানাইতে পারি নাই, এর জন্য যে গুণা হয়ে গেছে, ও মালিক তুমি আমাদের গুণাকে মাফ করে দাও, আমাদের গুণাকে তুমি মাফ করে দাও, তুমি আমাদের কবুল করে নাও, তুমি আমাদের ভরপুর কবুল করে নাও, আমাদের আত্মীয় স্বজনকে কবুল করে নাও, আমাদের ছেলে মেয়েদেরকে কবুল করে নাও, ও মালিক আমাদের পুরো খানদানকে তুমি কবুল করে নাও, কেমন পর্যন্ত আনে ওরা উম্মতের প্রত্যেক ব্যক্তিকে তুমি কবুল করে নাও, এই মজমাকে তুমি কবুল করে নাও, এই মজমার প্রত্যেক ব্যক্তিকে তুমি কবুল করে নাও, ও মালিক তুমি কবুল করে নাও, তুমি আমাদের কবুল করে নাও, তোমার কাছে হাত পাতি আছি, তুমি আমাদের মারুফ করিও না, তুমি আমাদেরকে খাইয়াতে ফেরত দিও না, ও মালিক তুমি ফেরত দিলে আবার অন্য কোনো দল বানাই সেখানে হাত পাতব, মালিক একই ধর্ম তোমার কাছে হাত পাতি আছি, তুমি মেহরবানি করে আমাদের খালি হাতে ফেরত দিও না, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে কবুল করে নাও, ও মালিক তুমি আমাদের কবুল করে নাও, আমাদের যাওয়ার আমার সময়কে তুমি কবুল করে নাও, এই মেহনতের গুরুত্ব অন্তর্ভুক্ত পয়দা করে দাও, বহুত পর্যন্ত এই মেহনতের সঙ্গে লাগিয়ে থাকার তহফিকে নসীব ফরমাও, তুমি এই ইজতেমাকে তুমি কবুল করে নাও, ও মালিক তুমি এই ইজতেমাকে কবুল করে নাও, এই ইজতেমাকে উসিরা করে পুরা উত্তরবঙ্গের মধ্যে, পুরা বাংলাদেশের মধ্যে, পুরা দুনিয়ার মধ্যে হেদাতের হাওয়াকে তুমি আপ করে দাও, ইজতেমাকে উম্মতের নাজাতের উসিরা হিসেবে কবুল করে নাও, এই ইজতেমাকে তুমি উম্মতের নাজাতের উসিরা হিসেবে তুমি কবুল করে নাও, তুমি আমাদের ভরপুর কবুল করে নাও, মালিক তুমি আমাদের কবুল করে নাও, এই মেহনত গুরুত্ব অন্ত আমাদের পয়দা করে দাও, আমাদের আমাদের ইহতেমাম করার তহফিক নসীব ফরমাও, আমাদের তাহাদ্দুতের ইহতেমাম করার তহফিক নসীব ফরমাও, কোরআন তেলাওয়াতের ইহতেমাম করার তহফিক নসীব ফরমাও, ও মালিক আমাদের সমস্ত ইনফরাদি আমল ইজতেমাই আমাদের ইহতেমাম করার তহফিক নসীব ফরমাও, প্রত্যেক মসজিদ থেকে নগদ জামাত বের করার তহফিক নসীব ফরমাও, তুমি আমাদের ভরপুর কবুল করে নাও, মালিক তুমি আমাদের ভরপুর কবুল করে নাও, মালিক তুমি রাজি হয়ে যাও, ও মালিক যারা বিভিন্ন নজমে বিভিন্ন ইন্তজামের কাজে খেদমত করলো তাদেরকে তুমি কবুল করে নাও, মালিক তাদেরকে তুমি কবুল করে নাও, যারা ইস্তফা করতে গিয়ে জান ও মাল ও সময় দেখাইল মালিক তুমি তাদের প্রত্যেকে কবুল করে নাও, প্রত্যেকের খানদানকে তুমি কবুল করে নাও, ও মালিক তুমি আমাদের আমাদের উপর রাজি হয়ে যাও, তুমি আমাদের উপর রাজি হয়ে যাও, আমাদেরকে তোমার বানিয়ে দাও, মালিক তুমি আমাদেরকে তোমার বানিয়ে দাও, তুমি আমাদের হয়ে যাও,
তুমি আমাদের হয়ে যাও, আমাদেরকে তোমার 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 বানিয়ে দাও। উম্মতের মধ্যে যারা পরেশান হাল হয়ে গেছে তাদের পরেশানিকে দূর করে দাও, যারা অসুস্থ হয়ে গেছে সুস্থতা নসিব ফরমাও, যারা কর্জদার হয়ে গেছে গায়েব দিয়ে কর্জকে আদায় করা বন্দোবস্ত করে দাও, যার মিথ্যা মামলা মোকদ্দম ফাঁসিয়ে গেছে এদের খালাসের বন্দোবস্ত করে দাও। অবিবাহিত শ্রেণীদের জন্য উপযুক্ত শ্রেণীর বন্দোবস্ত ছেলে ও মেয়ের বন্দোবস্ত করে দাও, যার অভাবের মতো রয়ে গেছে তাদের অভাবকে দূর করে দাও, হালাল রুজির বন্দোবস্ত করে দাও। উম্মতের হাল কেসবের মুশকিলাত তুমি আসান করে দাও, যার তোমার রাস্তা বের হয়ে গেছে এদের বাড়িঘর ছেলে মেয়ে বিয়ে বাচ্চাকে হেফাজত ফরমাও, যার বের হইতে পারে নাই নাম লেখাইতেছে এরাদা করতেছে, যাতে বিষয় বেহেন চলতেছে, যাতে কাছে এখনো দিতে পারতেছি না বুঝতে পারতেছি না, তাদেরকে তুমি কবুল করে দাও, ও মালিক তাদেরকে তুমি কবুল করে দাও, তাদের তুমি রাজি হয়ে যাও, যারা আসতে পারি নাই তাদেরকে তুমি কবুল করে দাও, ও মালিক তুমি আমাদেরকে মাহরুম করিও না, তুমি আমাদেরকে মাহরুম করে নাও, তুমি আমাদের ভরবর কবুল করে নাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।